আসসালামু আলাইকুম। স্বপ্ন ধারাতে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি একটা মজার রান্না নিয়ে এসেছি। রান্না হবে চিংড়ি মাছের রসা ভুনা। বন্ধুরা, এখানে আধা কেজি চিংড়ি মাছ আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চুলায় পাতিল তুলে দিলাম। এখন পরিমাণ মতো তেল দিয়ে দিব। এখন দিয়ে দিব মাছের তেল। তেলটাকে ভালো করে ভেজে নিব। দিয়ে দিব আধা কাপ পেঁয়াজ কুচি। দিয়ে দিব 1 চামচ রসুন বাটা। এখন দিব 1 চামচ হলুদের গুঁড়া। দিয়ে দিব 1 চামচ লাল মরিচের গুঁড়া। দিয়ে দিব 1 চামচ জিরার গুঁড়া। দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন দিব টমেটো কুচি। দিয়ে দিব 6-7টা কাঁচামরিচ। মশলা কষার জন্য অল্প পানি দিয়ে দিব। এখন কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে দিব। ঢাকনা খুলি দেখি কি অবস্থা। আমার মশলাগুলা কষানি হয়ে গেছে। এখন ধুয়ে রাখা মাছগুলা দিয়ে দিব। এখন মাছগুলাকে ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নিব। মাছগুলা কষার জন্য 10 মিনিট ঢাকনা দিয়ে দিব। ঢাকনা খুলে দেখি কি অবস্থা। মাছগুলা কষানি হয়ে গেছে। এখন ভালো করে নেড়ে চেড়ে দিব। এখন দিয়ে দিব 2 কাপ পানি। এই পানিতে আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। এখন ঢাকনা দিয়ে মিডিয়াম হিটে রান্না করব 15 মিনিট। ঢাকনা খুলে দেখি কি অবস্থা। এখন ধনিয়া পাতা দিয়ে দিব। আমার রান্নাটা হয়ে গেছে। চুলায় 5 মিনিট রাখবো, তারপর নামিয়ে ফেলবো। বন্ধুরা, আমার মাছের কালার খুব সুন্দর হয়েছে। তোমরা বাসায় বানিয়ে খাইবা। আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।